হ্যালো বন্ধু, আমাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু এখন একটা প্রবলেম কিন্তু দেখা দিচ্ছে, সেটা হচ্ছে সাউন্ড প্রবলেম। মোবাইলের কিন্তু সাউন্ড একেবারে কিন্তু কম হয়ে গেছে। তো এই প্রবলেমটা যদি তোমাদের মোবাইলে হচ্ছে তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের কেমন একটা সেটিং দেখাবো, সেটিংটা যদি করে নাও তোমাদের মোবাইলের সাউন্ড কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো চলো মোবাইল স্ক্রিনে আমি তোমাদেরকে সেই সেটিংসটা দেখিয়ে দিই। তো সবার প্রথমে মোবাইলে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবে। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পর এখানে তোমাদেরকে কিন্তু একটা ছোট্ট অ্যাপস কিন্তু ডাউনলোড করতে হবে। দেখো, মোবাইলের সেটিং করে কিন্তু তুমি মোবাইলের সাউন্ড কিন্তু বাড়াতে পারবে না। এই অ্যাপসটার সাহায্যে কিন্তু তুমি তোমার মোবাইলের সাউন্ড কিন্তু দ্বিগুণ করে ফেলতে পারবে। এখানে সার্চ বারে তুমি লিখবে গুড ইভ, গুড ইভি লিখবে। তারপর লেখার পরে দেখতে হচ্ছে এখানে যে ভলিউম বুস্টার চলে এসছে, এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে নেবে। তো এখান থেকে আমি অ্যাপসটা ইনস্টল করে নিচ্ছি। দেখে নাও, অ্যাপসটা আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। এই অ্যাপসটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক মানুষই ব্যবহার করছে, 5 করোড় মানুষ কিন্তু এই অ্যাপসটাকে ব্যবহার করছে। তো চলো অ্যাপসটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাক। তো আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে, আমি অ্যাপসটাকে ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পর এখানে তোমাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। এই অপশানটাই দেখতে পাচ্ছ সবার প্রথমেই রয়েছে, এখানে সবার প্রথমে রয়েছে ভলিউম। এই ভলিউমটাকে কিন্তু তুমি একেবারে 100 করে দেবে। নেক্সট দ্বিতীয়তে রয়েছে বুস্টার। এই বুস্টারটাকে কিন্তু তুমি এখানে 20 থেকে 25 করবে, 20 রাখবে, এটাকে 20%, তার বেশি কিন্তু করবে না। তাহলে কিন্তু এখানে তোমার পুরো কাজ শেষ, আর কিছু করতে হবে না। ব্যাস, এখান থেকে ব্যাক চলে আসবে। এবারে ব্যাক চলে আসার পরে কিন্তু তুমি তোমার মোবাইলের সাউন্ড কিন্তু দ্বিগুণ পেয়ে যাবে। আমি অ্যাপসটাকে আবার ওপেন করে নিচ্ছি। দেখতে হচ্ছে অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। যদি সাউন্ডের কোনো প্রবলেম হয় তো এখান থেকে তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবে। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটি লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।